steady, I feel ready, but my legs heavy, I don't get it. How come I haven't hit it already? Still working, I'm still learning, I'm still searching, finally. হ্যালো গাইজ, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। তো আজকে একটা ট্রাইপড আমি অর্ডার দিয়েছিলাম অ্যামাজনে, তো সেটা ডেলিভারি দিয়ে গেল। তো সেটা দেখাবো আপনাদেরকে কীরকম। চলুন দেখা যাক, আনবক্সিং করি ওটা। তো এটা আমি এখন আনবক্সিং করব। জিনিসটা টিকটেকের ট্রাইপড ছিল, তো এইমাত্র ডেলিভারি দিয়ে গেল ট্রাইপডটা। তো এটাকে আমি আনবক্সিং করব। ক্যামেরাটা ধরতে প্রবলেম হচ্ছে খুবই আমার, কারণ এক হাতে খোলা যাচ্ছে না। দেখি এটা ব্যবস্থা। এটা হচ্ছে সেই ট্রাইপডটা। তো ভিতরে কী আছে এবার দেখবো আমি। এটা আমাদের মোবাইল হোল্ডার যেটা, সেটা এই হলো আমাদের সেই ট্রাইপড যেটা আমি অর্ডার দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন ট্রাইপডটা ডিকটেকের। আর এটা হলো আমাদের সেই মোবাইল হোল্ডারটা। ভালো কোয়ালিটি দিয়েছে, মোটামুটি প্লাস্টিকটা খুব ভালো কোয়ালিটির ট্রাইপডের। ট্রাইপডটা খুবই দরকার ছিল আমার, কারণ করতে পারছিলাম না। এটাকে আপনার বাড়ানো যাবে এতটা। এটা আপনার মোটামুটি 1 কিলো ম্যাক্সিমাম লোড নিতে পারবে। আর এটার হাইট মোটামুটি 200 বা 7.87 ইঞ্চিস। মিনিমাম অপারেটিং হাইট হচ্ছে 5.11 ইঞ্চিস। ফোল্ডেড হাইট হচ্ছে আপনার 8.46 ইঞ্চিস। এটার ওয়েট হচ্ছে আপনার মাত্র 141 গ্রাম। আর সেশন হচ্ছে এটা দুটো। এটাতে যে প্লাস্টিকটা আপনার দেওয়া আছে সেটা খুব ভালো কোয়ালিটির। আর এর যে মাথায় এই যে রোটেট করার জন্য যে ব্যবস্থা করা আছে 360 ডিগ্রি রোটেশনের জন্য, তো এটা খুবই ভালো কোয়ালিটির দিয়েছে। এটাকে আপনি যেরকম পজিশনে রাখবেন সেরকম রেখে এখানে আপনাকে টাইট দিয়ে নিতে হবে, তাহলে এটার কোনো কিছু হবে না। আর এটাকে আপনি ফোল্ডিং করে এভাবে ধরে ব্লগেও ব্যবহার করতে পারবেন। যখন আপনি ব্লগ করবেন তখন আপনি এভাবে এটাকে ধরে সুবিধা হবে আপনার ব্লগ ভিডিও বানাতে। প্রোডাক্টটি খুবই ভালো এবং আমার তো খুব ভালোই লেগেছে প্রোডাক্টটি। কোয়ালিটিটাও মোটামুটি ভালো প্রাইস অনুপাতে। দেখতেই পাচ্ছেন আপনারা কোয়ালিটি।